দেখো তো ভালো করে দাও লাইক আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকল ভালো আছেন আলহামদুলিল্লাহ ওয়েলকাম টু মাই চ্যানেল আমার চ্যানেলে আপনারা সকলের জানাই শুভেচ্ছা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমার ভিডিও দেওয়া আপনারা সকলের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে অবিরাম বৃষ্টি চলে বৃষ্টির কারণে তোমার একটা ব্লগ বানানি হয় না আর আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আপনার সামনে আইছি আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা ইনশাল্লাহ আর আমরা যে বৃষ্টির কারণে আমার দিনগুলা কিলা খাটে ওগুলো আজকে আমি আপনার সাথে শেয়ার করবো আর কিছু কেনাকাটা আছে ওগুলা সারবো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকা আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনার কাছে কিলা লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাইবে আর আপনারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা ইনশাল্লাহ আপনারা জানি আমার সাথে ভালো থাকবো ওকে লেটস সি পানি বাড়ি গেছে ওটা আমরা মসজিদ এগুলি ইতিহাস তালাশ করলে পাওয়া যায় না আমরা আলহামদুলিল্লাহ নামাজ শেষে এখন আমরা বাড়ি যাইলাম খুব বেশি মেঘর সময় জাল বিক্রি মানে মাছ মারটা লাগে জাল বিক্রি খুবই দুমদুমাদুম জালর বাজার হঠাৎ করে মন চাইলো হাঁস খাইতাম তো আজকে একটা হাঁস কিনবো হাঁসর বাজার ও সাইডে ও নো বাদে যাই ভাবলাম যে আপনারা নদীটা দেখাইলাই আমরা আর ব্রিজটা দেখাইলাই এখন ওখানে মাছ মারা দেখবো গিয়ে ইনশাল্লাহ মাছ মারা দেখা যাইলাম খুব বেশি ফের নদীর মাঝে ভাই জাল ফেলাইছেন মাছ আছে নি কিছু চিটকা জাল না নি রাত্রে পাওনি কাঁকড়াই নকি যাত মাছ আছে দেখাও আমরা দেখাও আচ্ছা ও আইছি আপনার ওকে তোমার একটা টান দেখি আমরা বালতির দিছি আমরা ফটো কি করতাম না গোয়ালে উঠছে না বা ছোট মাছও নাই কত সময় বাদে বাদে টান মারো বাচ্চাইতে মাছ মারা এরা শক্তি কুলানি যে মোটা জাল টানের তারা তো মাছ আসেনি হ্যাঁ মাছ আসেনি দেখি কিতা পাইছো দেখি যাত মাছ পুঁটি মাছ তো ভালো করে দেওয়া অনেক গোয়াল মারা হয়েছে না নি আসা নি কে ধরছে তুই নি টান দে তোর জাল টান দে দেখি শাবাশ উঠি গেছে ও গোয়াল আসেনি কোনটা নাই টান দিলে শাবাশ আকা শক্তি আছে বড় জাল টানিলার মাশাআল্লাহ ইটা কিটা মগানি
তো লাগে বিদেশি বস্তা কেন দে যাইতাম কি বা গান্ধী দিছি মেঘর জানি নি ও মেঘদানি গাড়ি গুলা চলে সাইকেল দৌড়ে চাবা খরচ আনি দেখি তো স্যার বাড়ি কোন জায়গা বাড়ি নাকি ওরা তো লোক বাচ্চা ওটা সাইজ মাসো জানি হইলো বলা একটু 6 মাসও গিয়া হে পুরা জয় না এটা 3 মাস 3.5 মাস বুড়ো কেটা লোয়া লাগে সাথী এটা ছোট কি আছে ভাই এটা ছোট কি আছে ইদ্রিস কোম্পানির চালু হইলাম সাথীটা লই নিলাম 250 টাকা কিরা আধা কেজি লাইবা আর গাজর আধা কেজি খুবই সুন্দর একটা ভিউ আমরা বাজারের রাস্তাটা খুব সুন্দর লাগে আর ও মসজিদ তারারে বেগো করে আনছি কারণ এসে যদি রাস্তা দৌড়ুন হয়ে যায় তারা দৌড়া আমার লাগবে সম্ভব দুইটা আলহামদুলিল্লাহ বেগো করে আনা কারণ যদি এগুলো বৃষ্টি আর যেগুলো যদি দৌড় হয়ে যায় আর দাম চাইছি 700 টাকা তারা আমি 500 টাকা দেন Okay, আমরা chips and chicken and chips ready. I get chips to try whole day. দারুন চিকেন চিকেনটা তেমন একটা ক্রিস্পি নয় বাট হোমমেড তো হোমমেড সব তো হেলদি বালা আলহামদুলিল্লাহ ন্যাচারাল একটা ভিউ না দেখলে নাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি ভিউটা খুবই সুন্দর লাগে চমৎকার গাছগুলা আর মেঘ তো আকাশও একটু ডার্ক যেমন লাগে গাছের উপরে মেঘর ছায়া আর কি আমরা সকল গাছও খাটো লাইছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা পুকুরের পানিটা অনেক বাড়ি গেছে একদম ফারোর সাথে লাগিয়ে গেছে আর এই হলো নারিকেল গাছ যেটা আমি রোপণ করছিলাম আলহামদুলিল্লাহ বাক্কা বড় হয়ে গেছে আমরা এখন বড়ি বাইমু আর অনেক পানির কারণে অনেক সময় মাছ ধরে না বড়ির মাঝে বাট এরপরেও ট্রাই করুন ভাবলাম এই মুহূর্তটা আপনার সাথে শেয়ার করি আর এই ব্লগটা আমি দুই দিনের ব্লগ 2 দিনে বানাইছি আর আশা করি আপনার কাছে ভালো লাগবে আর এখন বর্তমানে যে মাছের খানি বড়ি দিবা লাগি ওটা আমি রেডি করলাম যত বেশি একটু সফট হইব নরম হইব বালা ইয়ে লাগবো আরও আছে আমার বড়ি তখন লাগাইয়া বড়ি ইউজ রয়েছে না কতদিন মাঝে ওইলো বড়ির মাঝে ছোট করে একটা লাগাইয়া দেখি কি অবস্থা হয়ে গেছে ওকে আল্লাহর ওলা কইয়া সারি বড় গোয়াল লাগিছে আসলে পুকুরে গোয়াল থাকার কথা নাই বড় একটা লাগতো দোয়া করবা বিসমিল্লাহির রহমানির রহিম মূল্য ৭ লাগিয়ে গেছে
একটু সামনে দেই। ওকে, অনেক দিন ধরে বড়ি বাইছি না, এর লাগি সকাই টুকাই গেছে কি না। মাছে কোনটা মারার করিও বুঝলাম না। বেশি পানি হইলে বড়িত মাছ লাগে না সাধারণত, যেখানে আমি জানি। না, আজকে আর হইতো না। সো না হইতো না, কারণ সাধারণত আমি যেখানে জানি যে বেশি পানি থাকলে পুকুরির মাঝে মাছ ধরে না বা কোনটায় না। আর আজকের ব্লগটা আমি অতটুকু শেষ করে নিলাম। আজকের ভিডিও অতটুকু। আপনারা কাছে কিলা লাগলো ব্লগটা আমার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমি আপনারা সকলে সুস্থতা কামনা করি। If you like this video, please hit the like button and don't forget to subscribe my channel. Thank you very much for watching this video. Okay, Allah Hafiz. Assalamu Alaikum.